আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বেশ কিছুদিন আগে লাস্ট অক্টোবর মাসে হচ্ছে আমার এক্স কলিগ, মানে আমার ফ্রেন্ডই বলতে আমি বেশি লাইক করি। তো ও আমাকে সাডেনলি কল দেয় মেসেঞ্জারে যে আমি কোথায় আছি, বাসায় আছি কিনা। আর ও হচ্ছে মিরপুর হচ্ছে ওর কলিগের বাসায় দাওয়াত খেতে এসেছে। তো আমি তো শুনে খুব খুশি হয়ে গেলাম, কারণ ও আসবে আমাদের সাথে দেখা করতে এবং আমাদেরকে নিয়ে ঘুরবে। তো এর মধ্যে হচ্ছে আর চলে আসছে, ও হচ্ছে শাড়ি পরে আসছিল, আর এমন সময় ঝমঝম করে বৃষ্টি। তো বাসা থেকে বের হলাম, বের হয়ে জাস্ট মিরপুর একের সেন্ট্রাল জায়গায় আর কি ঈদগাহ মাঠের এখানে পৌঁছেছি আড়ংয়ের সামনে, আর এরকম বৃষ্টি। তো আমরা চড়া রোস্টারে চলে গেলাম। নিচে দেখলেন আপনারা কী পরিমাণ বৃষ্টি। তো এর মধ্যে হচ্ছে ওর এই জায়গাটা অনেক পছন্দের, নওশিনেরও খুব পছন্দের। নওশিন নাকি আগে গিয়েছে ওর দুলাভাই এবং বোনের সাথে, খালাতো বোন আর কি। বাট আমি যাইনি এখনও, ওইটাই আমার ফার্স্ট টাইম ছিল মিরপুরে। তো এটা হচ্ছে লোকেশন হচ্ছে মিরপুর 1 আড়ংয়ের পাশে গলিতে, M1 ফুড কোর্টের সাথে। তো ইন্টারভিউটা ভালো ছিল রেস্টুরেন্টের। অ্যান্ড হচ্ছে আমি তো এখানে এসে ফার্স্টে বসলাম, একদম সবাই মোটামুটি কাক ভেজা হয়ে গেলাম। তারপর হচ্ছে মানে কি করব আর কতক্ষণ আমরা খাবার হচ্ছে একটা কি অর্ডার দেওয়া হয়েছিল, পাস্তা। তো আমার তো পেট ভরা ছিল, কারণ আমি খাই ওই সময় বাসায়। তো ইরফান একটা পাস্তা অর্ডার করলো। পাস্তাটা আস্তে আস্তে ঢং কাহাকে বলে কত প্রকার কী কী করে নিচ্ছিলাম। আর সবচেয়ে বেশি মজা লাগছিল যে যেহেতু এটা গ্লাস ছিল চারিদিকে, অ্যান্ড হচ্ছে বাইরে বৃষ্টি পড়ছে, অ্যান্ড দেখতেই পাচ্ছেন বিদ্যুৎ চমকাচ্ছে বাইরে। তো খুব সুন্দর একটা হচ্ছে মানে ভালো লাগা কাজ করছিল যে বৃষ্টির মধ্যে বাইরে ঘুরতে কিন্তু বেশ আলাদা অন্যরকম একটা মজা লাগে। তো আর তিনজন যেখানে তো আরও বেশি মজা লাগে। আমার কাছে যেটা আমার পার্সোনালি ভালো লাগে, যত বেশি মানুষ হয় তত বেশি মজা, তত বেশি কথা, তত 14 ধরনের কথা হবে, 14 ধরনের মজা হবে। হ্যাঁ, এটা জাস্ট একটা এক্সাম্পল। তারপর হচ্ছে আমরা একটা সেলফি তুলছিলাম, তারপর হচ্ছে আগের কিছু কথা বলছিলাম, তারপর হচ্ছে কিছু ফিউচারের কথা বলছিলাম। মানে পাস্তা আস্তে আস্তে যত কথা বলা যায় তার এর মধ্যে নওশিন আবার অন্য একটা ডিজাইন ছিল একটা জায়গা, ওইখানে আবার ছবি তুলতে যায়। আর আমি আর ইরফান একটু রুফটপের দিকে যাই, যদি বৃষ্টি না পড়তো অনেক সুন্দর একটা ভিউ ছিল, আমরা ছবি তুলতে পারতাম, বাট তুলতে পারিনি। ওই জায়গাটা খুব সুন্দর ছিল, অ্যান্ড আপনাদেরকে আমি দেখাতেও পারতাম। তখন কিন্তু কারেন্ট চলে গিয়েছিল, এর জন্য এরকম অন্ধকার, ওইটাও আমি একটা ক্যাপচার করে নিই। ফাইনালি হচ্ছে আমাদের এরকম ক্রিমি পাস্তা চলে আসলো। আচ্ছা, এটা ছিল মোস্ট প্রবাবলি 329 প্লাস ভ্যাট, এরকম কিছু একটা ছিল, আই ফরগট। অ্যান্ড টেস্ট ভালো ছিল, বাট আমি একটু লবণখোর, সো আমার কাছে একটু লবণ কম লেগেছিল হয়তো, যতটুকু মনে পড়ে। তারপরে তো আমাদের যাওয়ার পালা, বাট না, আমরা বাসায় যাব না, আমরা হচ্ছে আরও ঘোরাফেরা করব। আর ও হচ্ছে মিরপুর 1-এর স্ট্রিট ফুডগুলো একটু ট্রাই করবে, একটু টেস্ট করবে। তো হচ্ছে লিফটে ঢুকেও আর কি আমাদের ঢং শুরু হয়ে যায়। তো যাই হোক, নিচে গিয়ে দেখি এরকম ঝুম বৃষ্টি শেষ হয় না, আর তার মধ্যে এরকম 2টা বিল্লু, আর নওশিন তো এরকম বিল্লু টিল্লু দেখলে পাগল হয়ে যায়। এই যে এখন আমি যে ভয়েস ওভার দিচ্ছি সে কিন্তু দেখছে, এবং সে কিন্তু মিষ্টি হাসি দিচ্ছে বিড়াল দেখে। যাই হোক, এই ঝুম বৃষ্টির মধ্যে এই পাগলি সে হচ্ছে ফুচকা অর্ডার করে, এই যে ফুচকা দিয়েছে, অ্যান্ড হচ্ছে মোমো, অ্যান্ড হচ্ছে এরকম বৃষ্টিতে বড় ছাতার নিচে বসে খেতে কী যে মজা। অ্যান্ড আমরা কিন্তু অনেকটা ইচ্ছা করেই ভিজেছি, আর ও ভিজিয়েছে। আমার আজও গলা ভাঙা, আজকে প্রায় 2 মাস হতে চললো। অ্যান্ড আমার গলাটা ভালো হয়েছিল এই মেয়ে এসে আমাকে ভিজিয়ে দেওয়ার পর বৃষ্টিতে, এখনও আমার গলা ভাঙা, এখনও আমার ঠান্ডা লেগে আছে। তো যাই হোক, ওকে দোষ দিয়ে লাভ নেই, এটা হচ্ছে হবেই যেটা হবার। অ্যান্ড হচ্ছে যে জাস্ট ফান আর কি। তারপর হচ্ছে আমরা ট্রাই করলাম হচ্ছে পিঠা, অ্যান্ড এখানে চাপড়ি ছিল না, জাস্ট হচ্ছে চিতই পিঠার সাথে হরেক পদের ভর্তা। ভর্তাগুলো কিন্তু বেশ মজা ছিল। আপনারা যদি লোকেশন চান আমি সেটাও বলে দিতে পারি, এটা হচ্ছে মিরপুর 1 আড়ংয়ের গলি। এটা হচ্ছে আড়ংয়ের নিচে আগে যেটা নাম বলতাম জি মার্ট, এখন জি মার্ট নাই, আর কিষানের পাশে হচ্ছে আইসক্রিমটা পাওয়া যায়। আগেটা টেস্ট বেশ মজা ছিল, বাট এখন লাস্ট খেলাম খুব বেশি একটা মজা ছিল না, খুব কমও না খুব বেশিও না, এই তো মোটামুটি ছিল। তো আমি 2টা আইসক্রিম কিনে নিলাম, বাট আমরা দুজন একটা শেয়ার করে খেয়েছি, কারণ ইরফানও তেমন একটা লাইক করে না মিষ্টি, আমিও না। তো নওশিন খেলো। এই তো পরবর্তী ভিডিও নিয়ে নেক্সটে হাজির হবো, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।